ডাল না উঠল তো না মনে ঠিক মতো আসে আমার দিলে ঢাল উঠতে পারবে না এই ডাল কান টান দাও ডাল কান টান দাও পারবে না পারবে না মেলা ঢাল খানা আর কেন গুজা দাও ভাই ঢাল দাও না কেন গুজা দাও ও বাড়ি দেখো বাড়ি এখন গুজা দাও ওই গুজা মজা